দিয়ে কিভাবে হাতকরাত বা হ্যান্ড স আঁকতে হয় দেখে নাও। প্রথমে এখান থেকে একটা দাগ টানতে হবে, জুড়ে দিলাম। এবার এখান থেকে দাগ দিতে হবে, এই তারপরে এটাকে জুড়ে দিতে হবে, এখানে তুলে দাও, এই। আর এখান থেকে একটুখানি বাড়িয়ে এই জুড়ে দাও। এবার এই জায়গাতে একটা খোপ মতো করে দাও, দাগ দাও, এটা করে দাও, এই দাগগুলোকে জুড়ে দাও। এবার কি করতে হবে, এখান থেকে একটু বাড়িয়ে দাও, দিয়ে খাঁজ কাটা করে দাও, শেড দিয়ে দাও। হয়ে গেল হ্যান্ড স বা হাত করা।